নমস্কার বন্ধুরা, তো তোমাদের জন্য আজকে আমি একটি দুর্দান্ত চাকরি সংক্রান্ত আপডেট নিয়ে চলে এসেছি। তোমরা যারা রেলের টিকিট কালেক্টরের চাকরির জন্য অপেক্ষায় ছিলে, তো তোমার জন্য বিশাল সুযোগ বন্ধুরা। তোমরা এখানে সমস্ত ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। রেলের টিকিট কালেক্টর নিয়োগ শুরু হয়ে গেল, যেখানে তোমার যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক পাস। উচ্চ মাধ্যমিক পাস করলে তোমরা এখানে আবেদনটি করে নিতে পারবে এবং এখানে তোমার বয়স হতে হবে 18 থেকে 33, তাহলে তোমরা আবেদনযোগ্য। তো সম্পূর্ণ তথ্য তোমাদের এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ বলে দেবো কীভাবে তোমরা আবেদন করবে, নিয়োগ প্রসেস কী রয়েছে এবং এখানে তোমাদের কত কী ভ্যাকেন্সি রয়েছে। তো সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি তোমাদের বলে দেবো। তো সম্পূর্ণ দেখবে ভিডিওটি, আর অবশ্যই ভিডিওটি বন্ধু বান্ধবদের প্রচুর পরিমাণে শেয়ার করে দিবে, যাতে সবার সুবিধা হয় এরকম আপডেটগুলো পেতে। আর চ্যানেলে যদি প্রথমবার আমার ভিজিট করে থাকো, অবশ্যই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এই চ্যানেল থেকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা চাকরি সংক্রান্ত ছোট বড় আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। সব বিজ্ঞপ্তিটি ওপেন করছি। তো তোমাদের এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমাদের এখানে যে পদে তোমাদের টিকিট, যে পদে তোমাদের এখানে নিয়োগ করা হয়েছে সেই পদগুলো তোমাকে প্রথমে বলে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, ঠিক আছে। তোমাকে অবশ্যই বুঝতে পারলে অ্যাকাউন্টেন্ট ক্লার্ক কাম টাইপিস্ট, জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, দেখতে পাচ্ছ ট্রেন ক্লার্ক। তো এইসব পদে নিয়োগ করানো হচ্ছে। তো অবশ্যই সুবর্ণ সুযোগ, তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে, তো তোমাদের বন্ধুরা টিকিট কালেক্টর পোস্টে নিয়োগ শুরু হয়ে গেল। তো অবশ্যই বুঝতে পারলে এখানে তোমাদের একটা হিউজ পরিমাণ স্যালারি পাবে যদি এখানে তোমরা যদি চাকরি পেয়ে যাও। দেখতে পাচ্ছ প্রত্যেকটি পদে তোমাদের আলাদা আলাদা স্যালারি রয়েছে, 21,000, 19,000, ঠিক আছে। এভাবে তোমাদের স্যালারি থাকবে এবং এখানে তোমার বয়স দেখতে পাচ্ছ 1/1/2025। তো এই তারিখ অনুযায়ী তোমার বয়স ক্যালকুলেট হবে। তো 18 থেকে 33 দেখতে পাচ্ছ প্রত্যেকটি বন্ধুরা পদের ক্ষেত্রে, ঠিক আছে। তো তোমার বয়স যদি 18 থেকে 33 হয়, অবশ্যই আবেদনটি তোমরা এখানে করতে পারবে। ছেলে মেয়ে তোমরা উভয় আবেদনযোগ্য এবং এখানে তোমাদের বন্ধুরা সংরক্ষিত প্রার্থী তোমরা যারা থাকবে বয়সের ছাড়টা পাবে। তো বুঝতে পারলে বন্ধুরা, তোমাদের জন্য বিশাল সুযোগ রয়েছে তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে। তো এখানে তোমাদের টিকিট কালেক্টর নিয়োগ শুরু হয়ে গেল, যেখানে তোমাদের দেখতে পাচ্ছ। তো এখানে তোমাদের টোটাল এখানে ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ। তো ওইখানে ভ্যাকেন্সি 3,445টি, ঠিক আছে। তো 3,445টি ভ্যাকেন্সি তোমাদের টোটাল এইচএস পাস যোগ্যতায় তোমরা এখানে আবেদনটি করতে পারবে। এখানে তোমাদের দেখতে পাচ্ছ, নেক্সট বলে দিচ্ছি তোমাদের এখানে বন্ধুরা যে তোমাদের আবেদন করার ডেটটা। তো তোমাদের এখানে আবেদন করার তারিখটা দেখতে পাচ্ছ। তোমাদের আবেদন খুব শীঘ্রই শুরু হয়ে যাচ্ছে। ওপেনিং ডেট অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছ 21/9/2024, ঠিক আছে। 21 তারিখ থেকে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হয়েছে, 21শে সেপ্টেম্বর থেকে। তো তোমাদের জন্য বিশাল সুযোগ বন্ধুরা। অবশ্যই তোমরা এখনও এই ভিডিওটিতে লাইক করনি, অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দেবে, কারণ তোমাদের জন্য বন্ধুরা আজকের এই ভিডিওটি অনেকটা ইম্পর্টেন্ট। তোমরা যারা এই রেলের টিকিট কালেক্টরের জন্য অপেক্ষায় ছিলে, 21 তারিখ থেকে তোমাদের শুরু হয়ে যাচ্ছে। অবশ্যই তোমরা ভিডিওটিতে লাইক করবে আর বন্ধু বান্ধবদের প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে ভিডিওটি, যাতে সবার সুবিধা হয় এরকম আপডেটগুলো পেতে। এবং এখানে আবেদন চলবে দেখতে পাচ্ছ 20/10/2024। তো অবশ্যই তোমাদের 20 অক্টোবর পর্যন্ত আবেদন চলবে। অনলাইন মোডে সরাসরি এখানে তোমাদের আবেদনটি করতে হবে, ঠিক আছে। তো এইটা তোমাদের আবেদন প্রসেস গেল। তোমাদের এটি বন্ধুরা আবেদনের তারিখ গেল, তোমাদের বয়স, বেতন, সমস্ত ডিটেলস বলে দিলাম। তারপর তোমাদের নেক্সট তোমাদের এখানে বলে দেবো নিয়োগ প্রসেসটা। তো এখানে তোমাদের বন্ধুরা নিয়োগ প্রসেস রয়েছে। অবশ্যই তোমাকে রাইটিং এক্সাম দিতে হবে, ঠিক আছে। তোমাকে সেখানে পাস করতে হবে। তারপর তোমাকে মেডিকেল এক্সাম, তোমার সমস্ত ডিটেলস চেক করানো হবে। তারপর তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। তারপর তোমাদের ডকুমেন্টস ভেরিফাই করানো হবে। তো এইভাবে তোমাদের নিয়োগটা করানো হবে, ঠিক আছে। এই চারটি ধাপে তোমাদের নিয়োগটা করানো হবে। তো অবশ্যই বুঝতে পারি তোমাদের বন্ধুরা। তো তোমাদের এখানে স্টেশনে তোমাদের টিকিট ক্লার্ক পোস্টে নিয়োগ শুরু হয়ে যাচ্ছে। তো অবশ্যই তোমরা বুঝতে পারলে। এবং এখানে তোমাদের যে পরীক্ষাটা নেওয়া হবে রাইটিং এক্সাম, সেটা হবে তোমাকে সিবিটি, যাকে বলা হয় কম্পিউটার বেসড টেস্ট। সেই সিবিটিভাবে তোমাদের পরীক্ষাটা নেওয়া হবে। তো এখানে তোমাদের অ্যাপ্লিকেশন চার্জ কত টাকা লাগবে, আবেদন তোমরা কীভাবে করবে। তো অবশ্যই তোমাকে অনলাইন মোডে আবেদনটি করতে হবে। এখানে অ্যাপ্লিকেশন ফিস দেখতে পাচ্ছ 500 টাকা তোমাকে চার্জ দিতে হবে। এবং তুমি যদি পরীক্ষা সেন্টারে উপস্থিত হয়ে থাকো, ঠিক আছে, পরীক্ষার সময় তোমাকে 400 টাকা তোমাকে ব্যাক রিটার্ন দেওয়া হবে, ঠিক আছে। এটা তোমাকে এখানে সাবটা উল্লেখ রয়েছে। এবং তুমি যদি আদার্স ক্যান্ডিডেট হয়ে থাকো 250 টাকা তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে, ঠিক আছে, 250 টাকা দিয়ে। তো এটা তোমাদের অ্যাপ্লিকেশন ফিস। জেনারেল অফিসে এসব থেকে বিলং করলে তোমাকে 500 টাকা, এবং এসটি এসব তুমি যদি সংরক্ষিত পার্টি থেকে বিলং করো 250 টাকা দিয়ে আবেদনটি করে নিতে হবে। তো এটা তোমাদের আবেদন ফিসগুলো আশা করি বুঝতে পারছো। তো তোমরা যারা যোগ্য থাকবে সকলে অ্যাপ্লিকেশন করে নিবে। এইচএস পাস করলে তোমরা এখানে আবেদনটি করতে পারবে, ঠিক আছে। একটা বিশাল সুযোগ করে দিচ্ছে বন্ধুরা তোমরা যারা রেলের টিকিট কালেক্টর চাকরির জন্য অপেক্ষায় ছিলে। তো ওই কিন্তু আমাদের বিভিন্ন দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে। এই অফিসিয়াল ওয়েবসাইটগুলো থেকে তোমরা অবশ্যই আবেদনটি করে নিতে পারবে। তো দেখে নিবে তোমাদের এখানে কলকাতা রয়েছে, মালদা, মুম্বাই, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ পাটনা, রাঁচি রয়েছে, বিভিন্ন তোমাদের, ঠিক আছে, জোন ওয়াইজ ভাগ রয়েছে। তো অবশ্যই এগুলো তোমরা একবার দেখে নেবে। তো তোমরা তো আশা করি বুঝতে পারছো তোমাদের বন্ধুরা রেলের টিকিট কালেক্টরের নিয়োগের সম্পর্কে তোমাদের সমস্ত ডিটেলস ক্লিয়ার করে দিলাম। যদি তোমাদের এরপরও কিছু জিজ্ঞাসা থাকে, জানার থাকে, তো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাতে পারো। আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর যদি তোমাদের মনে কিছু প্রশ্ন থাকে সেগুলো তোমরা কমেন্ট করে জানিও, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো।